তো বন্ধুরা, যখন একটা পাওয়ার আইসিতে বাক ভোল্টেজ তৈরি হবে না, তখন কি চেক করা উচিত চলুন দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এটি একটি পাওয়ার আইসি। তো পাওয়ার আইসি প্রথম যখন আপনার বাক ভোল্টেজ তৈরি করবে না, প্রথম যেটা আপনার চেক করা উচিত, এই যে ছোটো ছোটো যে ক্যাপগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনি কিন্তু ভিপিএইচ তৈরি হচ্ছে কিনা প্রথম আপনাকে চেক করতে হবে যে এখানে ভিপিএইচ আসছে কিনা। তো এখানে যদি আপনি ভিপিএইচ এসে যায় এবং আপনি জেনে নেন যে পাওয়ার আইসিতে কিন্তু ভিপিএইচ ইনপুট হয়ে গেছে, তো যদি এই বাক কয়েলে আপনি যদি বাক ভোল্টেজ না পান, তো সেক্ষেত্রে জানতে হবে যে এই পাওয়ার আইসি কিন্তু বাক ভোল্টেজ তৈরি করছে না, শুধু অনলি মাত্র আপনার ইনপুটই যাচ্ছে 3.7 থেকে 4.2। তো এর জন্য আপনাকে কী করতে হবে, প্রথম আপনাকে তো এই যে বাক কয়েলগুলি আছে, এই বাক কয়েলগুলিতে যদি ডায়েট মোডে আপনি জিআর চেক করেন এবং যদি সেখানে শর্টিং পান, তো আপনাকে জেনে নিতে হবে এই শর্টিংয়ের কারণে আপনার এই পাওয়ার আইসি আপনার বাক ভোল্টেজ তৈরি করছে না। তো আরেকটা যেটা হতে পারে, আপনার এখানে দেখা গেল এখানে ভিপিএইচ আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু বাক ভোল্টেজ তৈরি করবে না। তো পাওয়ার আইসি সেকশনে আপনার কোনো সমস্যা না চেক করে প্রথম আপনাকে চেক করা উচিত যে ভিপিএইচ কেন তৈরি হচ্ছে না। এখানে যদি আপনার বাক কয়েলে কোনো শর্টিং না পান, সেক্ষেত্রে আপনাকে জেনে নিতে হবে যে পাওয়ার আইসি খারাপ হলেও হতে পারে, সেক্ষেত্রে আপনাকে এই পাওয়ার আইসি কিন্তু রিপ্লেস করে দেখতে হবে। তো বন্ধুরা, এরকমভাবে স্টেপ বাই স্টেপ আপনি যদি মোবাইল রিপেয়ারিং শিখতে চান, তো নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং সিট বুকিং করুন।